না না, এদিকে যাবো। No. এই আস্তে হাঁটো, আস্তে হাঁটো, এত জোরে হাঁটো কেন? এদিকে এদিকে, আস্তে আস্তে আস্তে, এত জোরে হাঁটো কেন? আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো। আস্তে আস্তে, আস্তে হ্যাঁ বললাম না তোমাকে, আস্তে হাঁটো। শোনো, এগুলা এভাবে করো কেন? এটা তুলছো কেন? ছাড়ো, এটা ছাড়ো।
আস্তে হাঁটো। আস্তে হাঁটো। না, এদিকে এদিকে এদিকে। হুম হুম, হ্যাঁ যাও। এদিকে। হুম, এদিকে। হুম। পারবা পারবা, যাও উঠো, উপরে উঠো। হুম। হুম, এগুলা দেহে মানুষের জায়গার পরিমাণ। ওই যে দেখো না ক্ষেতের মধ্যে যে পানি যে দেখো না, ওইগুলা ওই ক্ষেতে চলে যাব। হ্যাঁ, ওই জন্য এগুলা দে, যাও। হুম। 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 ওই দেখো পাখি, ওই দেখো পাখি, ওই দেখো কতগুলা পাখি। হুম, এদিকে আসো, এদিকে। তুমি যাইবা কোন দিকে? এদিকে, এদিকে আসো, এদিকে, এদিকে আসো, এদিকে। হুম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো কত সুন্দর ফুল। দেখছো কত সুন্দর ফুল। একটা নিলে বলে এমন জিল্লি উঠবো। এটাও ফুল না না উঠে দেখতাম। এটা নিলে গু, এটা একটা নেই। না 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 না, এগুলা এগুলা ধরো না, কিতাইবা এগুলা সুন্দর লাগে ফুল। ফুলও কিতাইব সুন্দর, এগুলা ছেড়ে না। দেখছো কত সুন্দর কিতাইব ফুল। হুম, কিতাইব ফুল। আরো অনেকগুলা ফুল দেখছো কত সুন্দর সুন্দর। উয়ু এটা একটা
অনেকগুলা ফুল এখানে না? এটা কিটার গাছ? হ্যাঁ, এটা কিটার গাছ? এগুলা হচ্ছে কলম, হ্যাঁ এগুলো হচ্ছে কলম গাছ। হ্যাঁ এই যে দেখো এখানে আরেকটা ফুল গাছ আছে, মাই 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 দেখছো কত সুন্দর। এই যে। ধরে না। এ না তাই মাই হুম। এটা বল দে ও দেখে একটা ফুল ও দেখে একটা ফুল হাত দাও তো, হ্যাঁ হাত দিয়ে দেখো তো, এই যে এই ফুলটাকে দেখো। না এখানে না, এখানে না, মামা এই যে দেখো কত সুন্দর ফুল। এটা এই ফুলগুলা কি তুমি নিবা? আয়া এই যে ফুলটা দেখো অনেক সুন্দর না? আয়া দেখো তো হাত দিয়ে এখানে, হাত দিয়ে দেখাও। হ্যাঁ এমনি ধরো ফুলটাতে, একটা নিলে অনেক সুন্দর। একটা নিয়ে আনো না জীবনে ও দিদি কিটা ধরতেছে এটা কিটা ধরতেছে এগুলো ফুলের পাপড়ি, হ্যাঁ এগুলো ফুলের পাপড়ি। ফুলে ভাবলাম দেব ফুলে ভাবলাম ফুলে ভাবলাম পরে উস্তো উঠে ও দিটা ইটা এই গানা ও দি গানা না ইটা এই গানা কত সুন্দর ফুল আও আমি গানা কত সুন্দর ফুল ও দুধ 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 এই যে দেখো এখানে, এখানে আছে এখানে, হুম এই যে দেখো এখানে অনেক সুন্দর। কোন না অনেক সুন্দর না? ওই ও সুন্দর এইটা গিটা দিগুলো ওই মে দেখো না কত সুন্দর গিটা এইটা গিটা মামা ওইটা গিটা গো মামা এটা গিটা হ্যাঁ কোনগুলা দিদা হ্যাঁ দেখি, এটা গিটা কোনগুলা? দা এগুলা হচ্ছে ফুলের, ফুলের বীজ, এগুলা থেকে গাছ হয়। খাইলে না না খাওয়ান না, এগুলো খাইলে মানুষ পাগল হয়ে যায়, এগুলো খাইবে না। ওকে, এগুলো খাইবে না। এটা কি করতেন এটা গিটা এটা অনেকগুলা ফুল, এটা গিটা এগুলা কলম গাছ। কম গাছে ছিলে এগুলা ছিঁড়ে না, ছিঁড়লে আল্লাহ মারবা। হ্যাঁ এগুলা ছিঁড়ে না, গাছ ছিঁড়লে আল্লাহ মারবা। এটা কিটা ধরবো কিছু না, ফুল ধরে। এটা হ্যাঁ আসো আমি এগুলার ফুল দেখাই তোমাকে। ও তো মুড়া করো এটা মুড়া করো না আচ্ছা দাঁড়াও, যাও সামনে যাও, সামনে যাও, তোমাকে আমি ওইগুলোর ফুল দেখাই। আসো আসো, যাও সামনে যাও, হাঁটো হাঁটো, হ্যাঁ হাঁটো। ইগান গাছ ছেড়ে বানাই গো গাছ হুম হ্যাঁ গাছ বানাই ওই দেখো, হ্যাঁ ওই দেখো ফুল, ফুল ওই দেখো, ওই দেখো ফুল ধরছে। আসসালামু আলাইকুম। এই যে দেখো, এই যে দেখছো ফুল ধরছে, হ্যাঁ এই যে দেখো, দেখছো দেখছো এগুলাতে ফুল ধরছে, আয়া অনেক সুন্দর না? আয়া ও না এটাই ওই গাছ এটাই ধরে না এগুলাই ধরে। এটা এটা কিটাইবো এগুলা ফুল দেখে সুন্দর লাগে, বুঝছো? গরু চুলে ঘরও এগুলা নষ্ট হয়ে যাব, বুঝছো? বাইরে থাকলে নষ্ট হইতো না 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 এখান লাগাল তো রাখলে না, এখানে থাকলে নষ্ট হইতো না, হ্যাঁ এখানে থাকলে নষ্ট হইতো না। এখান লাগালে লাগানো আছেই তো। আগে গাড়িতে ফেলে ফেলাও হুম আমার কপিটা দিয়ে দিতাম তোমার কাছে আর দেখতে নেই তোমার তো অনেক সাহস। আমি আমি পারি না তো। হুম
আমি ও দেখো ও দেখা ইনলাম তো ভাই না দেখা আব্বা দিবা কেমন উঠি দেখা না এই এটার উপরে যায় না গেলে এখানের মধ্যে এই কি রয়েছে তোমার শাক শাক হ্যাঁ শাকের বীজ পালাইছে যায় না এই যে দেখছো তুমি ফুলগুলা কি দেখছো ভালো করে এগুলা এগুলা হচ্ছে কলম ফুল হ্যাঁ হুম এটা গোলাপ ফুল না তো এটা হচ্ছে বাইট গাছের পাতা বাইট গাছের ফুল বুঝছো এটা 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 হচ্ছে বাইট গাছের ফুল ঠিক আছে এটা বাইট গাছের ফুল আর এটা দেখেন কত ক্যামেরা আরে এটা কি গাছ এটা খাট গাছ হ্যাঁ এটা খাট গাছ কাঠ খাট গাছ না এটা বট গাছের খাট গাছ এগুলা এগুলা বড় হইলে কি করে জানো এগুলা দিয়ে ঘর বানায় ঘরের মধ্যে দেখো না কাঠ লাগে ওইগুলা দিয়ে ঘর বানায় না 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 এগুলা গোলাপ ফুল না কোনগুলা গোলাপ ফুল এগুলা গোলাপ ফুল না কোনটা গোলাপ ফুল গোলাপ ফুল গাছ এখানে নাই এই দেখছো না ওই আমাদের বাসার কাছে দেখছো না 3-4টা গাছ যে আছে না ওইগুলা গোলাপ ফুল গাছ গোলাপ ফুল বাসায় দেখছো না হ্যাঁ ফুল গাছ মামা যে লাগাইছি ওইগুলো গোলাপ ফুল হ্যাঁ তুই কাম গোলাপ ফুল নাই এখানে নাই ওইটা তোলে আছে ওইটা তোলে আছে ও একবার তোলে মাটির নিচে আচ্ছা মাটির নিচে আছে না হ্যাঁ তুমি দেখছো আই এমনিটা মাটির নিচে থেকে উঠছে ওইটা বড় হইতাছে আচ্ছা হ্যাঁ আরে এটা গোলাপ ফুল না না তোমার ওইটা লাগাইছেন হ্যাঁ হ্যাঁ এটা গোলাপ ফুল হ্যাঁ এটা মাটির থেকে আস্তে আস্তে বড় হইতাছে গোলাপ ফুল কি জানো গোলাপ ফুল আছে এটা গোলাপ ফুল এটা গোলাপ ফুল কিটা শুনি গোলাপ ফুল কিটা দেন আর দেখেন তো মেয়ে তো গোলাপ ফুল গোলাপ ফুল দেখো না কিটা এগুলা তো গোলাপ ফুল না কিটাতে এগুলা বাইট গাছ শুনলে ছিড়বা না কেন ছিড়বা কেন না না ছিড়বা না এখনটা গোলাপ ফুলের গাছ ওইটা গোলাপ ফুলের গাছ না এটা গোলাপ ফুলের নানি আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও গাছ একটা ইটারে এটা গোলাপ ফুলের এটা মাটিতে খেলা লাগায় হ্যাঁ গোলাপ ফুল না দেখাইতাম না না কেমনি না না আর না আমার দরকার নাই এখন আমরা চলে যাব দিলাম তো বলেন না না এদিকে আসো হ্যাঁ এখন আমরা আজকে চলে যাব কেন না আচ্ছা আচ্ছা আসো আসতে যাও
পড়বা তো তুমি? ওগুলো ফুললাম ওগুলো ফুল না এটা গুলো ফুলের এটা এখানে উঠলে পরে উঠি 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 তুমি উঠা না হ্যাঁ তুমি উঠা মেহেন্দি হ্যাঁ লাগাই তুই কিন্তু তুমি উঠো না দেখো কেন গুলো ফুলের খিতা না এমনি উঠো না উঠো না উঠো না বিড়ি উঠো আও উঠো কেন উঠো কি করো? কই যাও? না এদিকে পাড়া দিও না, এদিকে আসো, এদিকে আসো। আমরা এখন বাসায় চলে যাব, ওকে? চলো সামনে সামনে আস্তে আস্তে হাঁটবা, দেখো পড়লে কিন্তু দুঃখ পাইছো না? হ্যাঁ দুঃখ পাইছো না? যাও এদিকে যাও। উপরে ওঠো, উপরে ওঠো, এদিকে এদিকে যাও না। হুম নামো। হ্যাঁ এদিকে আসো, এদিকে যাও। যাও সামনে যাও, যাও না, এগুলা ঘাস। আস্তে আস্তে হাঁটো, দেখে হাঁটো, যাও। এদিকে এদিকে যাও, এদিকে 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 উঠে যাও। উপরে ওঠো, উপরে উপরে। হ্যাঁ এদিকে ওঠো, এদিকে ওঠো। যাও না, উঠো। এই তো, হ্যাঁ এদিকে যাও, এখন এদিকে এদিকে যাও, এদিকে। যাও সোজা যাও, সোজা নিচে দিকে হাঁটো, সোজা যাও, সোজা যাও, সোজা। সোজা যাও। যাও।